আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ওয়েলকাম টু ইটিং স্টুডিও চ্যানেল। সো আজকে আমরা যাচ্ছি রাজশাহীতে। সাথে আছে আমার এখানে আদরের ভাগ্নি মুগ্ধতা, এখানে আছে আমার দুলা ভাই। হ্যালো, আজকে সবাই মিলে রাজশাহীতে যাব, অনেক মজা হবে। সো ব্লগটা দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। আর চলুন ততক্ষণে এখন আমরা চলে যাই কমলাপুর স্টেশনে। সো ফ্রেন্ডস, চলে আসলাম কমলাপুর স্টেশনে। আর এখন হইতাছে আমার ব্যাগ টানতে হইতাছে। এই দেখেন কি একটা বিরক্তিকর অবস্থা। এখানে আমি ব্লগ করতেছি, সবাই হা করে তাকায় আছে, মনে হচ্ছে কেউ কোনো দেখে নাই। এই যে সাথে আছে আমার দুলা ভাই। আর রাজশাহীর যে ট্রেনটাই দেখেন এই পাশেই। সো এখন আমরা যাব, ট্রেনে উঠব। তো সে পর্যন্ত দেখতে থাকুন আমাদের ব্লগটি, যতক্ষণ না পর্যন্ত ট্রেনে উঠতেছি। সো এখন ট্রেনে আমরা সবাই উঠলাম। একটু পরে ট্রেন ছাড়বে, যখন ট্রেন ছাড়বে তখন আপনাদেরকে দেখাবো। সো ততক্ষণ ভিডিওটা দেখতে থাকুন। কি অবস্থা, কেমন লাগতেছে আপনার? এখনো কিছু বলা যাচ্ছে না, ট্রেন ছাড়ার পর বলতে পারবো।
বাজতেছে রাত 9:30। তো রাত 9:30-এ এখন আমরা রাজশাহী স্টেশনে আসলাম। তো এখানে আমার দুই ভাইগনা আছে, দেখেন এই যে দুই ভাইগনা। থ্যাংক ইউ। ওদের সাথেও তোমাদের দেখা হবে কদিন পরে, তখন দেখতে পারবা। সো ফ্রেন্ডস, দ্য নেক্সট ডে আজকে আমরা যাব হচ্ছে পদ্মার ধারে ঘুরতে যাব। এখানে আছে তাসকিন, আর নিচে আছে সাদিয়া আক্তার নওশিন। এই যেখানে দেখতে পাচ্ছেন মেয়েটা। এখন আমরা সবাই মিলে ব্লগ করতে যাব এবং ঘুরতে যাব। সো আশা করি আমাদের ভিডিওটা পুরোপুরিভাবে দেখবেন। সো চলুন এখন যাওয়া যাক পদ্মা গার্ডেনে। এবং তাসকিন ভিতরে আছে সবার সাথে, যে পিচিরা সাথে। এখন আমি যাবো এখানে, দেখেন সবাই দাঁড়িয়ে আছে, এই দেখো সবার সাথে এখন আমি ঘুরতে যাব। এখন আমরা ঘুরতে যাচ্ছি পদ্মার ধারে, তাই না? পদ্মার ধারে ঘুরতে যাচ্ছি সবাই একসাথে, এই যে সবাই। তো বন্ধুরা, এখন আমরা পদ্মার ধারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন পেছনে দুলাভাই আছে, কয়েকটা পিচ্চি কিচ্চি আছে, তাসকিন আছে, এখানে মুগ্ধতা আছে, এখানে নাফিসা আছে, আর পেছনে দুলাভাই আছে, আর সবাই পিছনে। তো এখন আমরা হয়তো অটো নিব, অ্যান্ড অটোতে চলার পর ভিডিও করব। অটোতে ওঠার পরে ভিডিও করব, ঠিক আছে? বন্ধুরা, এখন আমি আর আমার দুলাভাই চলে এসেছি রাজশাহীর অন্যতম বিখ্যাত একটা জায়গা পদ্মা গার্ডেনে। সো জায়গাটা দেখতে পাচ্ছেন, অনেক অনেক সুন্দর একটা জায়গা। আর আজকে আমরা এখানে ঘুরবো আর আপনাদের সাথে সব বিষয় শেয়ার করবো আর কি।
বন্ধুরা এখন আমি হচ্ছে দোলনা খাবো, একটা রাইড খাবো, ঠিক আছে? এই যে এখন বসে আছি। সো এখনো স্টার্ট করে নাই, স্টার্ট করবে, স্টার্ট করলে দেখতে পারবেন। ভয় আছে, যে কোনো সময় ছেড়ে দিব, ছেড়ে দিবেন বুঝতাম। এখন স্টার্ট করবে, এখন স্টার্ট করবে। এই যে স্টার্ট করতে গেল, এই যে দিবে, স্টার্ট করে দিবে। এই যে আমার সাথে এখন দেখতে পারতেছেন কে আছে। এখন স্টার্ট করলে বুঝবেন কত জনের কত চাল। তুমি রেডি? ওকে, আই এম রেডি। পাতল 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 পাতল, তাড়াতাড়ি পাতল পাতল, দেন দেন দেন। রেডি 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 রেডি। এখন পানি খাইতেছে, তখন পানি খাওয়া লাগে নাই। এখন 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 রেডি করবো, পানি খাইতে হইতেছে। ও বাকি আছে বাবা। না এখানে ঠিক আছে। এই যে দিছে, ছাইরা দিছে, ছাইরা দিছে, ছাইরা দিছে। পিছনে ভাবি আছে, তাসকিন আছে, সবাই পরিচিত। এখন একসাথে পা উঠাও, পা উঠাও, পা উঠাও, পা জানি উঠানো থাকে, পা জানি উঠানো থাকে। এটা আমার মামার বাড়ি, আর এটা হচ্ছে আমার খালামনির বাড়ি। মানে এখান থেকে পা দিয়ে এখানে খালামনির বাসায় যাওয়া যায়। তো বন্ধুরা এখন আছি আমি আমার মামার বাসার ছাদে। সো মামার বাসার ছাদটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই তাহলে দেখতে পারবেন যে ছাদটা কত সুন্দর। সো চলুন একটা সিনেমাটিক ভিউ দিয়ে শুরু করি।
এটা হচ্ছে ডে 3 অ্যান্ড আমার সাথে আমার রুদ্র ভাগিনা আছে। সো এখন পিছনে আরো অনেক মানুষজন আছে, তো এটা এই জায়গাটার নাম জানি কি বলো তো? পঞ্চবটি শ্মশান, এটা শ্মশান ঘাট বলে, হ্যাঁ শ্মশান ঘাট আর কি। সো এই জায়গাটার আপনাদের আমি একটা সিনেমাটিক শুট দিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন জায়গাটা কত সুন্দর। আশা করি সবাই এই জায়গায় ঘুরতে আসবেন। এখানে আমি আমার এই যে ভাগিনা, আমার দুলা ভাই সবাইকে নিয়ে এসেছি। ভাই দিয়ে দেন দুলা ভাই, ঠিক আছে? বলুন সাবস্ক্রাইব করতে বলুন, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আসতেছেন কেন কি? আচ্ছা গাইস, চাই না সাবস্ক্রাইব করেন, কিন্তু তারপরে সাবস্ক্রাইব করেন যদি মন চায়। জায়গাটা অনেক সুন্দর, এখানে আপনারা বসতে পারবেন, এভাবে একটা পোজ দিতে পারবেন, ছবি তুলতে পারবেন, সেই একটা ভিউ। তো আশা করি রাজশাহীতে আসলে আপনারা এখানে ঘুরতে অবশ্যই আসবেন। আর জায়গাটা অনেক অনেক সুন্দর, না আসলে আর বুঝতে পারবেন না। শ্মশান ঘাট। আর যারা আর কি, যারা হিন্দু সমাজে সম্প্রদায়ের লোক আছে, তো যারা আর কি চায় না যে তাদেরকে পোড়ানো হোক তাদের মৃত্যুর পর, তাদেরকে এই স্থানে দাফন করা হয়। আর যে আগুন যে দেয়া হয় আর কি, ওই দুইটা, এটা আর কি এটার ভিতরে, হ্যাঁ দুইটা একটা এখানে একটা। আমাদের যে সূর্য আছে, সূর্য যখন অস্ত যাবে তো ওই টাইমে একটা সুন্দর একটা ভিউ পাবেন। আর কি বিকালের টাইমে আসার চেষ্টা করবেন। শুক্রবারে এখানে অনেক মানুষ থাকে, ওই টাইমে বেশি ভিড় হয়। তো আপনারা যারা ঘুরতে ইচ্ছুক তারা আশা করি শুক্রবারের দিন ছাড়া এমনি দিন আসবেন, কারণ শুক্রবারে যেহেতু বেশি ভিড় হয়, এমনি দিনে এসে এরকম ফাঁকা থাকবে, খোলামেলা পরিবেশ, খুব ভালো পরিবেশটা, অনেক খুব ভালো। তো আসবেন সবাই, ঘুরতে আসবেন এখানে। এই সামনে সেদিন আছে এই কারণে, আর এটার যে সামনে এখান থেকে সোজা চলে গেলে আপনারা এখানে রাজশাহী শহীদ মিনার পাবেন। তালাইমারি শহীদ মিনারটা সামনে পাবেন। আপনারা এখানেও ঘুরতে পারেন। তো এই আমাদের ঘোরাঘুরি হচ্ছে আর কি। আমার পেছনে আছে, একটু মাস্কটা খোলো, আমার পেছনে আছে আমার ভাগিনা। নাম বলো রুদ্র। তো বলো দাও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। সাবস্ক্রাইব ফাহিম ইসলাম, ফাহিম চ্যানেল। হ্যাঁ, থ্যাংক ইউ। আর এখানে হইতেছে কি আমার আর একটা ভাগিনা আসতেছে। ভাগিনা তাড়াতাড়ি আসো। কিছু হয়নি। কেমন আছো তুমি? কেমন আছো? ভালো আছো? হ্যাঁ, ভাত খেয়েছো তুমি? না, ভাত খাইনি। কি খেয়েছো? তরকারি। ও, তরকারি খেয়েছো। ভাত না খেয়ে তরকারি খেয়েছো? রুটি দিয়ে খেয়েছি। যাক, জায়গাটা কেমন? জায়গাটা তো ভালো, অনেক ভালো। এই দিকের প্লেসটা অনেক সুন্দর। তো আপনারা যারা টিকটক করেন তারা একটু আসবেন, আর যারা এমনিতে ঘুরতে ইচ্ছুক তারা ঘুরতে আসবেন ফ্যামিলি সহ। আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগতেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন।
এখানে দেখতে পারবে হ্যালো ভালো কি করছো আপনার জিবি ইতিমধ্যে আমাদের ব্লগ করা প্রায় শেষ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর কেউ এভাবে ভুলেও বসার চেষ্টা করবেন না, কারণ আপনারা এভাবে নিচে পড়ে যেতে পারেন।